নমস্কার, আমি ডাক্তার টি.কে হালদার। গর্ভবতী মা বোনেদের যদি শুকনো কাশি হয়, ড্রাই স্প্যাজমোডিক প্যারক্সিসমাল কাফ অর্থাৎ ঝুঁকে ঝুঁকে যদি কাশি হয়, থেকে থেকে যদি কাশি হয়, মাঝে মাঝে থেমে থেমে যদি কাশি হয় এবং কাশিটা হবে শুকনো, গলার ভেতরটা খুব শুকনো লাগে, ড্রাইনেস অফ দি থ্রোট, আর গলার এখানে খুব চুলকায় আর চেস্টের উপরটা চুলকায়, ইচিং অন দ্য চেস্ট অ্যান্ড থ্রোট, এবং কাশিটা রাত্রে বাড়ে, বিশেষ করে শুলে তার আরো কাশি বেশি হয়। এই ধরনের যদি লক্ষণ আমরা পাই, তাহলে গর্ভবতী মা বোনেদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব কোনিয়াম ম্যাকুলেটাম। খুব উপকারী ঔষধ, আপনারা বাড়িতে রাখবেন, ফল পাবেন।